হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অডাসিটি সাউন্ড রেকর্ডার সম্পর্কে। প্রথমে জানা যাক এটা কীভাবে ইনস্টল করতে হয়। অনেক ক্ষেত্রে ইনস্টল করার সময় সিস্টেম এরর দেখা যায়। সেক্ষেত্রে সিস্টেম এরর হলে কীভাবে সমস্যার সমাধান করতে পারি তা জেনে নেব। প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে অডাসিটি ডাউনলোড লিখে সার্চ ওপেনে ক্লিক করলে ডাউনলোড অডাসিটি লেখা আসবে। এটাতে আমরা ক্লিক করি, এরকম একটা ডায়লগ বক্স আসবে। সেখান থেকে যেহেতু আমরা উইন্ডোজ ইউজার, সেক্ষেত্রে উইন্ডোজ আমরা ক্লিক দিয়ে সেক্ষেত্রে নিচের দিকে চলে আসব। অডাসিটি ইনস্টলার এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে নিচের দিকে যাব, অডাসিটি ডাউনলোড ইনস্টলারে ক্লিক দেব। দেখেন এই যে অডাসিটি সফটওয়্যারটির নাম দিচ্ছি। আমার যেহেতু সফটওয়্যারটি ডাউনলোড করা আছে সেক্ষেত্রে আমি ক্যান্সেল করলাম। তারপর আমরা ডাউনলোডে চলে যাব। ডাউনলোড থেকে অডাসিটি ডাউনলোডটা আমরা ইনস্টল করে নেব। এই যে অডাসিটি ডাউনলোডটা, ইয়েসে ক্লিক দেব। তারপরে নেক্সটে, তারপরে ফিনিশ। ইনস্টল নাও, যেহেতু আমার ইনস্টল করা আছে আমি ইনস্টল করলাম না, আপনারা ইনস্টল করে নেবেন। তারপর অনেক সময় আমি ইনস্টল করার পর এরকম একটা ডায়লগ বক্স আসবে। যদি এটাতে ইনস্টল করার পর এইরকম ডায়লগ আসে, সিস্টেম এরর আসে, তাহলে কিভাবে সলভ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই সমস্যার সমাধানের জন্য প্রথমে এই লিঙ্কটাতে আপনাকে যেতে হবে। আমি লিঙ্কটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওটা আপনারা দেখে নেবেন। এরকম একটা ডায়লগ বক্স আসবে, আশা করি যে ইংলিশ আসবে। ডাউনলোডে ক্লিক দিবেন। দেওয়ার পর এই ফাইলটা আপনারা ডাউনলোড করবেন। এখানে আছে 64 বিট আর একটা হলো 32 বিট। এটা দেখার জন্য আপনার অপশনের থেকে পিসি থেকে প্রপার্টিসে যাবেন। এখান থেকে দেখে নেবেন আপনারটা কত সিস্টেম আছে। আমারটা 64 বিট। আপনারটা যদি 64 বিট থাকে সেক্ষেত্রে আপনারা 64টা ক্লিক করে জাস্ট নেক্সটে ক্লিক দিবেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর জিনিসটি ইনস্টল করে নেবেন, তাহলে আপনার সমস্যার সমাধান। আর আপনার এই ডাউনলোডের লিঙ্কটা আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। ধন্যবাদ ভিউয়ার্স, থ্যাংক ইউ। তারপর ভিডিও সম্পর্কে ইনস্টল করতে কোনো প্রবলেম হলে আপনারা কমেন্টে জানাবেন, আমরা যথাসাধ্য আপনাদেরকে চেষ্টা করব সমস্যার সমাধান করতে। থ্যাংক ইউ ভিউয়ার্স।